ওয়াও বন্ধুরা দেখো কতগুলো একেবারে বক্স ফুল টয় ভিকেল, এগুলোকে আমি আজকে আনপ্যাক করে তোমাদেরকে রিভিউ করে দেখাবো। ওয়াও মিনি বাস দেখো, চমৎকার একটি মিনি বাস, অরেঞ্জ কালারের মিনি বাস। চলো এটাকে রাখার পরে আমি এই এক্সকেভেটরটিকে আনপ্যাক করব। চমৎকার বন্ধুরা দেখো এই এক্সকাভেটরটি, ওয়াও ভেরি নাইস। এটি কিন্তু একেবারে পার্টসগুলো খুলে রয়েছে, এটাকে আমি লাগিয়ে দেব এখন। দেখো বন্ধুরা এটাকে কিন্তু আমি সম্পূর্ণ অ্যাটাচ করে ফেলেছি। চলো এটাকে রাখি, তারপরে নিয়ে নেব আমার হাতে পরবর্তী টয় ভিকেলস। আর এটাও কিন্তু একটা মিনি বাস অরেঞ্জ কালারের, দেখো চমৎকার 6 হুইলের অরেঞ্জ মিনি বাস। বন্ধুরা দেখো একটি সিএনজি অটোরিকশা, চমৎকার। দেখো এই 3 চাকার একটি সিএনজি অটোরিকশা। চলো এটাকে রাখি, তারপরে আমি এই ওয়াও দেখো একটি কালারফুল সিটি ক্লিনিং সার্ভিস ট্রাক। দেখো এরপরে কিন্তু রয়েছে একটি ফাস্টফুড কার, চমৎকার বন্ধুরা দেখো। ওয়াও একটা মিউজিকই রয়েছে। চলো এটাকে রাখি, তারপর আমি নিয়ে নেব আমার হাতে এই জিপ কারটি, ছোট্ট একটি জিপ কার দেখো। চলো এরপরে কিন্তু রয়েছে একটি রেসিং কার। ওয়াও দেখো চমৎকার একটি ইয়েলো কালারের রেসিং কার, খুবই সুন্দর বন্ধুরা। দেখো এর ভিতরে কিন্তু লাইটও রয়েছে, চমৎকার। এরপরে কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার হাতে একটি ডাম্প ট্রাক, ইয়েলো কম্বিনেশনের ডাম্প ট্রাক। চলো আরও একটি ইয়েলো কালারের পুলিশ কার, খুবই সুন্দর একটি ভিকেল দেখো। তারপরে কিন্তু রয়েছে আরও একটি ছোট্ট মিনি বাস। চমৎকার বন্ধুরা দেখো, এটাও কিন্তু একটা চমৎকার মিনি বাস, খুবই সুন্দর একটি মিনি বাস। চলো এটাকে ঘাটে লাগিয়ে দিই। ওয়াও খুবই সুন্দর। এরপরে কিন্তু আমি আমার হাতে নিয়ে নিয়েছি একটি ছোট্ট ফানি মডেলের, দেখো বন্ধুরা এলিফ্যান্ট টয় বলতে পারো অথবা ফানি টয় বলতে পারো, খুবই চমৎকার বন্ধুরা দেখো। ওয়াও বন্ধুরা দেখো আর একটি চমৎকার ফানি মডেলের টয়, খুবই চমৎকার একটি লুকের। আর এরপরে কিন্তু রয়েছে একটি কালারফুল সিটি বাস, খুবই সুন্দর, একেবারে একটি ইমপ্রেসিভ লুকের একটি সিটি বাস। চলো এটাকে রাখি, তারপর আমি নিয়ে নেব নেক্সট এই টয়টাকে। আর এটাও কিন্তু বন্ধুরা দেখো একটি সুন্দর সিটি বাস, চমৎকার, খুবই চমৎকার, সুন্দর। ওয়াও দেখো একটি মেটাল কোয়ালিটির অ্যাম্বুলেন্স, খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স, একেবারে রিয়েলিস্টিক একটি টয় অ্যাম্বুলেন্স। ওয়াও বন্ধুরা দেখো এরপরে কিন্তু রয়েছে একটি গ্রিন বাস, খুবই চমৎকার, ডাবল ডিকার একটি মিনি বাস, ডাবল ডিকার একটি গ্রিন বাস। ওয়াও দেখো একটি ডাম্প ট্রাক, ছোট্ট একটি ডাম্প ট্রাক, খুবই চমৎকার, 2টি কালারের ডাম্প ট্রাক, 6 চাকার এই ডাম্প ট্রাকটি খুবই চমৎকার। খুবই হালকা ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি। আর এরপরে কিন্তু রয়েছে আরও একটি ডাবল ডিকার গ্রিন বাস, চমৎকার বন্ধুরা, খুবই সুন্দর এই ভিকেলসটি দেখো, 4 চাকার এই ভিকেলস, খুবই মজবুত। আর এরপরে কিন্তু রয়েছে বন্ধুরা একটা দেখো কন্টেনার ট্রাক, এই কন্টেনার ট্রাকটি খুবই চমৎকার, 8 চাকার এই কন্টেনার ট্রাকটি খুবই চমৎকার, বলও রয়েছে অনেকগুলো। আর এরপরে কিন্তু আমি আমার হাতে নিয়ে নিচ্ছি একটি রেড কালারের সিটি ক্লিন ট্রাক, চমৎকার বন্ধুরা এই ট্রাকটি, খুবই সুন্দর একটি কালারফুল সিটি ক্লিনিং ট্রাক,
চলো এটাকে রাখি। আর এখন কিন্তু বন্ধুরা রয়েছে দেখো কেস ট্রাক, চমৎকার একটি কেস ট্রাক বা অ্যানিমাল ট্রাক। দেখো এর ভিতরে একটা কাউ রয়েছে, অসাধারণ বন্ধুরা। দেখো খুবই সুন্দর একটি কালারফুল কেস ট্রাক। আর এখন কিন্তু রয়েছে একটি দেখো ইয়েলো কালার আর ছোট্ট একটি ডাম্প ট্রাক। ডাম্প ট্রাকটি খুবই চমৎকার। চলো এখন আমি কিন্তু একটা নিয়ে নিয়েছি ফানি মডেলের একটি সিএনজি। চমৎকার বন্ধুরা এই সিএনজিটি। বন্ধুরা আমি কিন্তু আমার হাতে তুলে নিয়েছি একটি পুলিশ কার। দেখো ইয়েলো কালারের একটি পুলিশ কার, লালেন স্যারের বাতি আর 4 চাকার এই পুলিশ কার, খুবই চমৎকার। আর এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার হাতে একটি ডাম্প ট্রাক। আর এই ডাম্প ট্রাকটি কিন্তু একেবারে রিয়েলিস্টিক একটি কনস্ট্রাকশন ট্রাক বলতে পারো অথবা ডাম্প ট্রাক বলতে পারো, 6 চাকার, খুবই অসাধারণ বন্ধুরা। ওয়াও ফ্রেন্ডস, দেখো একটি মাছ, চমৎকার একটি পুরনো ভিকেলস। আর এরপরে কিন্তু রয়েছে একটি ট্যুরিস্ট বাস। দেখো চমৎকার 4 চাকার এই ট্যুরিস্ট বাসটি খুবই চমৎকার, রেড কালারের ট্যুরিস্ট বাস। ওয়াও দেখো একটি পুলিশ বাস, 6 চাকার একটি পুলিশ বাস। আর এখন কিন্তু আমার হাতে তুলে নিয়েছি আমি একটি এলিফ্যান্ট মডেলের একটি টয় ভেহিকেল, খুবই চমৎকার। এই টয় ভেহিকেলটি দেখো লাল বাতি জ্বলছে। আর এরপরে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটি প্রাডো মডেলের একটি টয় ভেহিকেল অথবা প্রাডো কার। চমৎকার বন্ধুরা, দেখো গ্রিন বাস, ডাবল ডিকার গ্রিন বাস, ইয়েলো কালারের। আর এরপরে রয়েছে কিন্তু একটি লাস্ট ভেহিকেল সিমেন্ট মিক্সার ট্রাক, 6 চাকার এই সিমেন্ট মিক্সার ট্রাকটি খুবই মজবুত প্লাস্টিক দিয়ে তৈরি।